হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকস হচ্ছে বাসাবাড়িতে ব্যবহৃত সাবমার্সিবল পাম্প মোটরের কন্ট্রোল বক্স কীভাবে কানেকশন করবেন। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি বাসাবাড়িতে ব্যবহৃত সাবমার্সিবল যে পাম্প মোটর থাকে, এটির যে কন্ট্রোল বক্স থাকে এটি আমরা অনেকেই কানেকশন করতে পারি না। তাহলে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। প্রথমে আমাদের একটি পাম্প মোটর থাকবে। এটি হচ্ছে আমাদের সাবমার্সিবল পাম্প মোটর। এটি হচ্ছে সাবমার্সিবল। এটি হচ্ছে সাবমার্সিবল মোটর। এখানে থাকবে একটি ক্যাপাসিটর। আর এই পাশে আমরা একটি দিব ওভারলোড। এই ওভারলোডের দুটি পয়েন্ট। এটি হচ্ছে ওভারলোড। আর এখানে আমাদের একটি থাকবে ডাবল পোলের একটি সুইচ অন অফ করার জন্য, মোটরটিকে অন অফ করার জন্য। এটি আমাদের ডাবল পোলের সুইচ। অর্থাৎ এটিকে আমরা বলে থাকি ডিপিএসটি, অর্থাৎ ডাবল পোল সিঙ্গেল থ্রো। সুইচ। আর এখানে থাকবে আমাদের কানেক্টর, 2 পিনের কানেক্টর। কানেক্টর স্টিপ। তাহলে আমাদের একটি পাম্প মোটরের কন্ট্রোল বক্সে এসব জিনিস থাকে। ক্যাপাসিটর থাকে, ওভারলোড থাকে, ডিপিএসটি সুইচ থাকে এবং কানেক্টর স্টিপ থাকে। এবং এখানে আমরা একটি কানেক্টর স্টিপ ব্যবহার করব। 1 2 3 4টি কানেক্টর স্টিপ। এখানে তাহলে এখন এই সাবমার্সিবল মোটরে আমরা কানেকশন করব। তাহলে প্রথমেই আমরা এখান থেকে একটি ওয়্যার নিব। এখান থেকেও নিতে পারেন, সমস্যা নাই, আপনাদের সুবিধার জন্য এখান থেকে নিলাম। এটি হচ্ছে গ্রিন ওয়্যার, সবুজ তার। গ্রিন ওয়্যার অর্থাৎ এটি আর্থিংয়ের জন্য। আর্থিং। মানে লিখে দিলে হবে, আর্থিং গেল। এখন আমরা এখানে একটি রেড ওয়্যার নিব। রেড ওয়্যার অর্থাৎ লাল তার, রেড ওয়্যার। এটা হবে স্টার্টিং তার, স্টার্টিং কয়েল। এবং আরেকটি নিব, এটি হলো ব্লু ওয়্যার, মানে নীল তার।
অর্থাৎ এটি রানিং কয়েল। এখন এখানে আরেকটি নিব। এটি হচ্ছে ব্ল্যাক ওয়্যার, মানে কালো তার। অর্থাৎ এটি হচ্ছে কমন। এখন আমরা কানেকশন করব। প্রথমে আমরা এই ব্ল্যাকটিকে কানেকশন করব, অর্থাৎ কমন আমরা সরাসরি তার এখানে আউট করে আমরা সরাসরি ওভারলোড নিব। ওভারলোডের এক প্রান্তে নিলাম। ওভারলোডের এই প্রান্ত থেকে আমাদের একটি তার ডিপিএসটি সুইচে গেল। এখান থেকে এই তারটি আউট হয়ে আমাদের কানেক্টরে গেল। কানেক্টর থেকে আমাদের তারটি সরাসরি নিউট্রালে যাবে। নিউট্রালে গেল। এটি নিউট্রালে দিয়ে দিলাম। এখন আমাদের ব্লু ওয়্যারটি রয়েছে, অর্থাৎ রানিং। আর রানিং তারটি সবসময় আমাদের ক্যাপাসিটরের সাথে সংযুক্ত থাকবে। ক্যাপাসিটরের সাথে সংযোগ দিলাম এবং ক্যাপাসিটর থেকে একটি লাইন বের হয়ে আমাদের ডিপিএসটি সুইচে যাবে এবং এখান থেকে কানেক্টর হয়ে আমাদের এটি একটি ফেস লাইন ঢুকবে, ফেস। এবং আমাদের বাকি রইল রেড তার, অর্থাৎ যেটি লাল তার। এটিকে আমরা ক্যাপাসিটরের আরেক প্রান্তে দিয়ে দেব। এটি আমাদের হচ্ছে 220 ভোল্ট এসি ইনপুট। আমাদের কানেকশন দেওয়া শেষ। আপনারা এইভাবেই একটি বাসাবাড়িতে ব্যবহৃত সাবমার্সিবল পাম্প মোটরের কন্ট্রোল বক্সের যে ওয়্যারিং করা থাকে, এটি আপনারা এই ডায়াগ্রামের মাধ্যমে খুব সহজভাবে সেটিকে সমাধান করতে পারবেন, বা সেই কন্ট্রোল বক্সটিকে খুব সহজে সাবমার্সিবল মোটরের সাথে কানেকশন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে সেটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সেটার উত্তর দেব। ধন্যবাদ সবাইকে।